আজকের প্রথম প্রশ্ন, টেলিযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহৃত হয়? সঠিক অ্যান্সার অপশান এ, মাইক্রো তরঙ্গ। সেকেন্ড কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? সঠিক অ্যান্সার অপশান সি, শ্রীগুপ্ত। 3 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ভেক্টর রাশি? সঠিক অ্যান্সার অপশান এ, বল। 4 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার অপশান এ, রাসবিহারী বসু। 5 নম্বর এবং শেষ প্রশ্ন, ভাগীরথী এবং অলকানন্দা নদীর সংস্থল কোথায়? সঠিক অ্যান্সার অপশান বি, ঋষিকেশ। আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।